সারাদিন মা মা করে ডাকা মেয়েটাও একদিন বিয়ের পরে নতুন ঘরে আসে, নতুন মা পায়। তার নিজের মায়ের মতো সেই নতুন মাকেও সে সব সময় মামা বলে ডাকতে থাকে। মায়ের জন্য অনেক কর্তব্য সেই নতুন বউয়ের। মায়ের সেবা যত্ন করা, মাকে রান্না করে খাওয়ানো, এত কিছু করার পরেও সেই নতুন মা দিন শেষে শুধু বদনামই দিয়ে যায়। এটা এমন হয়েছে, ওটা অমন হয়নি, রান্নায় লবণ বেশি হয়েছে, হলুদ কম হয়েছে। কই, নিজের গর্ভধারিণী মায়ের জন্য তো কখনো কিছু করিনি। সেই মা তো কখনো বদনাম করেনি। মা কি দ্বিতীয়বারের মতো জন্ম নেয়? আদেও কি নতুন করে কোনো মা হয়? আমি তো সেই মায়ের স্নেহ পাইনি আমার নতুন মায়ের কাছ থেকে। আমি আমার গর্ভধারিণী মাকে কত যন্ত্রণা দিয়েছি, কত কষ্ট দিয়েছি। একটা কাজের কথা বললেই বলেছি আমি পারবো না, তুমি করো। আমাকে ভাত দাও, জল দাও, জামা কেচে দাও, কত কি বলেছি। কই, মা তো কোনোদিন পারবো না বলিনি। অন্য বাড়ি যেয়ে আমার নিন্দাও করেনি। আর নতুন মায়ের জন্য সবকিছু করেও আমি নিন্দার শিকার হলাম। সত্যি কি আমি মা পেয়েছি? আমি জানি না আমি কি পেয়েছি, কিন্তু মায়ের মতোই তাকে ভালোবাসা দিয়েছি, স্নেহ দিয়েছি। আমিও তার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে স্নেহ চেয়েছি, ভালোবাসা চেয়েছি, একটু আদর চেয়েছি। এটা কি আমার খুব দোষের ছিল? আমি জানি না আমার কি করা প্রয়োজন ছিল। নিজের মায়ের জন্য আমি যেটা কখনোই করিনি, সেটা আমি আমার নতুন মায়ের জন্য করেছি। কিন্তু দিন শেষে ওই যে শুধু বদনামি পেয়েছি। আজ খুব খারাপ লাগে নিজের মাকে, নিজের গর্ভধারিণী মাকে আঁকড়ে ধরে চিৎকার করে বলতে ইচ্ছা করে, মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। অনেক অত্যাচার, অন্যায়, অনেক কিছুই তোমার সঙ্গে করেছি, তুমি কখনোই অবহেলা করনি, কখনোই আমাকে দূরে ছুঁড়ে ফেলে দাওনি, মানুষের কাছে যে আমার নামে বিচার বসাওনি। মা গো, তোমার মতো মা আমি হয়তো এই জন্মে আর পাবো না। আমি শত জন্মে তোমার কোলে জন্ম নিতে চাই। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।